আপনারা এখান থেকে যে কোনো একটা ব্রাউজার চুজ করে নেবেন। আপনারা যে কোনো একটা ব্রাউজারে ঢুকে যাবেন। তারপরে আপনার ব্রাউজারে গিয়ে আপনারা এখানে সার্চ বাটনে আপনারা যে সার্চ অপশনে যে সার্চ করবেন, এখানে সার্চ দিতে হবে আপনাদের। এখানে আপনারা pixabay.com লিখে সার্চ দেবেন, pixabay.com। এই ওয়েবসাইটটি আপনারা গেলেই দেখতে পারবেন। এখানে আপনাদের যে একটা এসে পড়বে একটা ওয়েবসাইট, আপনারা সেই ওয়েবসাইটে ঢুকে যাবেন। এটার নাম হলো pixabay.com। এখান থেকে আপনারা ফ্রি ভিডিও, মিউজিক, সাউন্ড ইফেক্ট সব নামাতে পারবেন একদম ফ্রি। এটা কপিরাইট ফ্রি মিউজিক, এতে আপনার কোনো কপিরাইট আসবে না। এই যে আপনার এই ওয়েবসাইটটা চলে আসছে, এখানে আপনার ফেসবুক বা জিমেল দিয়ে আপনি লগ ইন করতে পারেন। আমি ফেসবুক দিয়ে এখানে লগ ইন করা আছে আমার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, সাউন্ড ইফেক্ট, ইমেজ, ব্যাকগ্রাউন্ড সব কিছু এখানে আপনারা ফ্রিতে পাবেন। এগুলো কিন্তু একদম কপিরাইট ফ্রি, এগুলোতে কোনো কপিরাইট আসবে না। আপনারা এটা এখানে ডাউনলোড অপশন থেকে যে কোনো রেজলিউশনে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা এখান থেকে যতটা মন চায় ততটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখানে ফ্রি আছে, তারপর প্রিমিয়াম ভার্সন আছে। তবে ফ্রিগুলো আপনারা মনে করেন ইউজ করতে পারেন, তো কোনো রকমের কোনো কপিরাইট আসবে না। আমি নিজে এই ওয়েবসাইটটি ব্যবহার করি, তো আপনারা টেনশন মুক্ত থাকতে পারেন যে এখান থেকে কোনো রকমের কপিরাইট আসবে না। এখন আপনারা যদি একটা মিউজিক দেখাই, পপস, এখান থেকে আপনারা এগুলো ডাউনলোড করে নিতে পারেন। এখানে এসে তো ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এগুলো ব্যবহার করলে আপনার কোনো রকমের কপিরাইট ক্লেম বা স্ট্যাক আসবে না। এইগুলো কপিরাইট ফ্রি ওয়েবসাইট। এখানে যতগুলো আছে সব হলো ফ্রি ভার্সন, এগুলোর জন্য আপনাকে কপিরাইট আসবে না। এরপরে দ্বিতীয় যে সফটওয়্যারটি আছে, যে ওয়েবসাইটটি আছে যেখান থেকে আপনারা নামাতে পারেন, এটা হলো pixels.com। এটাও একটা কপিরাইট ফ্রি ওয়েবসাইট। এখান থেকে আপনারা ছবি, ইমেজ, তারপরে মিউজিক, ভিডিও সব ফ্রিতে আপনারা এখান থেকে সেম প্রসেসে ডাউনলোড করতে পারবেন। এখানে ভিডিও আছে, ইমেজ আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড সাউন্ড, যেটা আপনারা সবাই খুঁজে থাকেন সেটা এখানে পাবেন আপনারা একেবারে ফ্রি। ওয়ালপেপার, ভিডিও, অ্যানিমেশন, ব্যাকগ্রাউন্ড সব এখানে আপনারা ফ্রিতে পাবেন। যেমন এই যে এই ছবিটাই দেখা যাক, এটা জাস্ট আপনারা ডাউনলোড করলে ডাউনলোড হয়ে যাবে। এর মধ্যে কোনো কপিরাইট ক্লেম আসবে না। আমি বারবার বলছি যে এটা একেবারে কপিরাইট ফ্রি একটা ওয়েবসাইট। এখানে জাস্ট আপনার ঢুকে আপনার জিমেল বা ফেসবুক আইডি দিয়ে আপনার সাইন ইন করতে হবে। করার পরে আপনি এখানে থেকে আপনার ফ্রি ভার্সনগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এইগুলো দ্বিতীয় নাম্বার ওয়েবসাইট। এখন থার্ড যে ওয়েবসাইটটা আছে সেটা হলো এই ওয়েবসাইটটাতে আপনারা যদি যান, এই ওয়েবসাইটের মধ্যে আপনারা অসংখ্য সেম আগের কোয়ালিটির ইয়েগুলোই পেয়ে যাবেন। duroful.com, এখানে আপনারা আগের মতোই সব পাবেন। এখানে প্রিমিয়াম ভার্সন, ফ্রি ভার্সন, এটা আপনাকে দেখলে বুঝতে পারবেন কোনটা ফ্রি আর কোনটা প্রিমিয়াম। তো আপনারা এখান থেকেও ফ্রিগুলো ডাউনলোড করতে পারবেন, সেম প্রসেসে, জাস্ট ওয়েবসাইটগুলো ভিন্ন। এখানেও ওই যে কপিরাইট ফ্রি, এগুলো যে দেখতে পাচ্ছেন সবগুলো কপিরাইট ফ্রি ভিডিও। আপনারা এখান থেকে ডাউনলোড করে আপনারা নিজেদের ভিডিওতে ব্যবহার করতে পারেন। এর মধ্যে কোনো কপিরাইট ক্লেম আসবে না। এখানে আমি বারবার বলছি যে এগুলো সব কপিরাইট ফ্রি মিউজিক ভিডিও। এই ওয়েবসাইটগুলো, আমি আজ যে ওয়েবসাইটের কথা বলছি, এই ওয়েবসাইটগুলোর প্রতিটাই কপিরাইট ফ্রি।
এর মধ্যে কোনো কপিরাইট আসবে না। আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আপনাদের চ্যানেলগুলোর আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন যে একদম 4K ভিডিও রেজুলেশন পাবেন আপনারা এখানে। তারপর যে ওয়েবসাইটটি হচ্ছে তা হলো, এখানে মোট 5টি ওয়েবসাইট নিয়ে আজকে আমরা কথা বলবো। 5টি ওয়েবসাইট, একটা ফ্রি ওয়েবসাইট যেখান থেকে আপনারা ফ্রি মিউজিক, তারপরে ভিডিও, ইলাস্ট্রেটর, তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক, কার্টুন, এগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন একদম ফ্রি, উইদাউট কপিরাইট। আপনারা এই যে 5টি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা যে কোনো ফ্রি ভিডিও নামাতে পারেন। এই হলো 5টা ওয়েবসাইট। কপিরাইট ছাড়া মিউজিক ব্যবহার আমাদের অনেক সময় প্রয়োজন হয় ব্যাকগ্রাউন্ড হিসাবে। তারপরে এই যে ফোর যে ওয়েবসাইটটা হচ্ছে, এটা হলো videvo.com। এখানে 4K রেজুলেশনের আপনারা যে কোনো কোয়ালিটির ভিডিও পেয়ে যাবেন। এখানে যেমন এই করোনার এই ভিডিওটাই দেখুন, এটা কিন্তু একদম ফ্রি। এই যে জাস্ট আপনি ডাউনলোডে যদি ক্লিক করেন, আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। এই 5 সেকেন্ড সময় লাগবে, 5 সেকেন্ড পরে আপনার ডাউনলোড হয়ে যাবে, একদম কপিরাইট ফ্রি। এটা যদি আপনি ব্যবহার করে ইউটিউবে ছাড়েন, তো আপনার কোনো রকমের কপিরাইট ক্লেম আসবে না। আমি নিজে এই ওয়েবসাইট ব্যবহার করি, শুধু আমি না, অনেকেই এই ওয়েবসাইট থেকে আপনারা দেখবেন, অনেকে এই ওয়েবসাইট থেকে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড ইফেক্ট, ব্যাকগ্রাউন্ড পিকচার হিসাবে এই ওয়েবসাইটগুলো থেকে নিয়ে থাকে। তো বেস্ট যে 5টা ওয়েবসাইটের কথা বলতেছিলাম আপনাদেরকে, এর মধ্যে 4টা হলো pixabay.com, pixelas.com, videvo.com। এই ওয়েবসাইটগুলো আপনাদের একেবারে ফ্রি, কপিরাইট ফ্রি ভিডিও দিয়ে থাকে। এরপর লাস্ট যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি হলো এরপর যে লাস্ট ফিফথ যে ওয়েবসাইটটি হলো, তা হলো এখান থেকেও আপনারা ফ্রি ভিডিও নামাতে পারবেন, ফটো, ইমেজ, ইফেক্ট। ওয়েবসাইটটির নাম হলো videvo.com। এখান থেকে আপনারা ফ্রি ভিডিও, ফ্রি মিউজিক, কপিরাইট ফ্রি মিউজিক নামাতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর আপনার ড্রোন ফুটেজ পাবেন, তারপরে ফরেস্টের ভিডিও পাবেন, এনি আদার সব আপনারা এখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এই ওয়েবসাইটটি একদম কপিরাইট ফ্রি মিউজিক, এখানে শুধু কপিরাইট ফ্রি মিউজিক থাকে, কিছু আবার প্রিমিয়াম ভার্সন আছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে প্রিমিয়াম ভার্সন আপনারা কিনে ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে অধিকাংশই কপিরাইট ফ্রি মিউজিক আছে, কপিরাইট ফ্রি ইফেক্টর আছে, যেগুলো আপনারা আপনাদের ভিডিও কোয়ালিটিতে ব্যবহার করতে পারেন। আমি নিজে এখান থেকে কন্টেন্ট নিয়ে ব্যবহার করে থাকি, এর মধ্যে কোনো রকমের কপিরাইট আসে না। এই 5টা ওয়েবসাইট আপনাদের কাছে বললাম, এর মধ্যে সব থেকে আমি যেটা ব্যবহার করি এটা হলো pixabay.com। ওইটা অনেক সুযোগ সুবিধা মনে করেন পাই, আমার কাছে ওইটা ভালো লাগে। এখন আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে প্রতিটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ঢুকে দেখবেন যে কোনটায় আপনাদের ভালো সুবিধা হয়, সেইটা আপনারা ব্যবহার করতে পারেন। জাস্ট আপনারা ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে আপনারা ঢুকে আপনাদের ফেসবুক আইডি বা জিমেল আইডি দিয়ে আপনারা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরেই আপনারা যত মনে চায় তত এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আপনারা বেছে সাউন্ড ইফেক্ট, ভিডিও, তারপরে যে কোনো রকমের ইফেক্ট আপনারা এখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন।
তো আমার যে পছন্দের ওয়েবসাইট সেটা হলো এই যে pixabay.com। এখান থেকে আমি সবসময় যে আমার যা প্রয়োজন আমি এখান থেকে ডাউনলোড করে থাকি। আপনারা এখন দেখবেন কোনটা আপনাদের কাছে সব থেকে ভালো লাগে, ওইটাই আপনারা ডাউনলোড করেন। এখান থেকে আপনারা যা মন চায় তা ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন এখানেও অনেক রকমের ভিডিও ইফেক্টর আছে। আপনারা অনেক সুন্দর সুন্দর ইফেক্ট যা আপনার ব্যাকগ্রাউন্ড হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন ভিডিওতে। দেখুন এখানে জাস্ট ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। এখানে ট্রাফিক লাইটের সিগন্যাল বলছে, ব্যাস এই দেখুন এই যে ডাউনলোড হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো ভিডিও, ফটো, ইমেজ আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো এই 5টি ওয়েবসাইট নিয়ে আজকের আলোচনা ছিল। আমি 5টি ওয়েবসাইটের নাম আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমি ভিডিওর মাঝখানে এইখানে আমি এইখানে লিঙ্কটা আপনাদের সেট করে দিব যে কিভাবে আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারেন। আমি প্রতিটা ওয়েবসাইটের নাম এবং ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো লাগলে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আমাদের পাশে থাকে বেল আইকনটি। তো এইভাবে আপনারা ওয়েবসাইট থেকে যে কোনো ভিডিও নামাতে পারেন। তো আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। পাশে থাকে বেল